গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল টু এ নিউ ব্লগ। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে দুদিন একটু বেশ গরম গরম ছিল আর ঘাম হচ্ছিল গায়ে। তো আর কালকে বৃষ্টি হয়নি সেভাবে, মানে আমাদের এখানে অল্প অল্প হয়েছে, তবে অন্য জায়গায় শুনছি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার ফলে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, জলটাও বেশ কনকনে হয়েছে আর ওয়েদারটাও ঠান্ডা দেখা, তাই জন্য গায়ে একটা সোয়েটারও পরে নিয়েছি। আর সকাল থেকে না খুব হাওয়া দিচ্ছিল। আর আজকে আমার হাজব্যান্ড ছেলে দুজনেই বেরিয়ে গেছে, একজন স্কুলে গেছে একজন অফিসে গেছে। তো এবার আমি বাড়িতে একাই আছি। তো এখন একটুখানি ফ্রি ছিলাম, তো সেই জন্য একটুখানি বসে ইউটিউবে ভিডিও দেখছিলাম। হঠাৎ করে দেখতে দেখতে দেখলাম যে এখন বেশ কয়েকদিন ট্রেন্ড হয়েছে খুব না চ্যালেঞ্জ ভিডিও দেওয়ার। তো আমিও কটা চ্যালেঞ্জ ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, অ্যাপ্রিসিয়েট করেছো, খুব ভালো লেগেছে। তো ভাবলাম চলো আমিও এখন একটা চ্যালেঞ্জ করি। অ্যাকচুয়ালি এই চ্যালেঞ্জটা আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে আমার ছেলের সঙ্গে করবো, কিন্তু ও না, মানে কি বলতো, এখন এই রিসেন্ট ওর খুব পরীক্ষা আসছে আর কি, মানে পরপর স্কুলের পরীক্ষা, বোর্ডসের পরীক্ষা, জয়েন্টের জন্য প্রিপারেশান, এছাড়া নানা জায়গায় ও অনেক পরীক্ষা টরীক্ষা দেয়। তো সেই জন্য খুব ব্যস্ত। আর পড়তে যাওয়ার ব্যাপারটাও রয়েছে, এখন তার অনলাইন না, বাড়িতে থাকে না, বাইরে বেরিয়ে পড়তে যায়। তো সেই জন্য মানে ওর সঙ্গে না সময়টা হয়ে উঠছে না। তো ভাবলাম চলো ওর জন্য অপেক্ষা করে লাভ নেই, আমার যখন কাজ আমাকেই এগিয়ে নিয়ে যেতে হবে, আমার বন্ধুদের এন্টারটেনের ব্যবস্থা আমাকেই করতে হবে। তো চলো, তার জন্য আমি আজকে একটা দারুণ ভিডিও এনেছি, পুরোটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে যে ভিডিওটা এনেছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকাল থেকে কাজ করতে করতে না নাক দিয়ে জলও বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটা নাক দিয়ে জল বার করার চ্যালেঞ্জই করি। সেটা হলো স্নিজিং চ্যালেঞ্জ। মানে সর্দি কাশি হয়নি, বাট এখন চারিদিকে সর্দি কাশির আবহাওয়া। তো আমার যদিও হয়নি, ভগবানের ইচ্ছে না হোক, তো ইচ্ছা করে আমি সর্দি কাশি আনার চেষ্টা করব। দেখো হাতে একটা আমি অস্ত্র নিয়ে ফেলেছি। অস্ত্রটা হলো একটা কাগজ দিয়ে বানিয়েছি, কারণ আমার ঘরে এখন বার্ডস নেই। তো এই দিয়ে আমি আমার নাকে একটু সুড়সুড়ি দিয়ে দেখবো যে কতটা হাঁচি দিতে পারি। বাট আমি তোমাদের আগেই বলে রাখি, আমার কিন্তু এই নাকে সুড়সুড়ি লাগে, বাট সেই রকমভাবে হাঁচি বা কাশি সেরকম আসে না। তো চলো আমি আর না বকে স্টার্ট হয়ে যাই। চশমাটা খুলি, কারণ কি তা না হলে এবার নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোতে শুরু করবে। তো চলো প্রথমেই নাকে একটু সুড়সুড়ি দিয়ে নিই। তো এরকম রিকোয়েস্ট অনেকেই করছিল আর কি, আমার যেটা পিগ নোজ চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটাতে অনেকেই কমেন্ট করেছো তোমার দিদি যে এরকম একটা চ্যালেঞ্জ করো। তো ভাবলাম চলো শুরু হয়ে যাই। চলো, সুরসুরি তো লাগছে। এই নাকে হচ্ছে না, নাক ছবিটাও খুলি জানো। আমি বললাম না সুরসুরি আবার লাগে, কিন্তু হাঁচি চট করে হতে চায় না। একমাত্র সর্দি হলো তবেই হাঁচি হয়। হাঁচি হতে হতে হলো না, ও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমার সঙ্গে দুশ্মনি করছে, হচ্ছে না, একটাও হচ্ছে না। সেজে গুজে বসেছি নাক দিয়ে চোখ দিয়ে জল বার করার জন্য। দেখছো তোমাদের জন্য কত কষ্ট করি আমরা, তোমরা কিন্তু কেউ বোঝো না। আরে হচ্ছে তো না, ও গর একটা তো হাঁচি দাও। বন্ধুদের কাছে মান ইজ্জত কিচ্ছু থাকলো না আমার। বন্ধুরা বলবে হাসতেও পারে না, হচ্ছে না। আইডিয়া, এই একটু দাঁড়া, আমি আসছি এক্ষুনি একটা জিনিস নিয়ে।
তো দেখো এইটা দিয়ে তো হচ্ছিল না, এবার যেহেতু স্নিজিং চ্যালেঞ্জ, হাঁচি তো করতেই হবে, একটা হাঁচি তোমাদের কাছে আমি ফেলতে পারিনি, তাই জন্য কি এনেছি দেখো, এইটা দিয়ে মারাত্মক, মানে এইটার গন্ধ শুকলে আমার হাঁচি হয়, সেটা হলো কি মরিচ গুঁড়ো। এই দেখো, এইটা একটুখানি এর মধ্যে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছ, আমার হাজব্যান্ড জানলে না আমার গলা টিপে দেবে, বলবে এই সব করেছিস তুই। এইবার হাঁচি হবে দেখো। না বাবা, আগে মরিচ গুঁড়োটা বন্ধ করি, অনেক দাম মরিচের, আর এই সময় এখন করোনার সময় মরিচ গুঁড়োটা খুব প্রয়োজন। এবার দেখো, এবার হাঁচি হবেই হবেই হবেই, হতেই হবে। আর পাঁচ, আর শ্বশুরি দিতে হবে না। আবার উট পাহাড়কে দিচ্ছে, শ্বশুরি দিলে হয় না, আমার হয় গোলমরিচের গন্ধে। গোলমরিচ, লঙ্কা আমি যদি ফোড়ন দিই তেলে কড়াতে, ব্যাস রান্নাঘরে আমি হেঁচে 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 একদম দম বেরিয়ে যায় আমার। তো মোটামুটি তোমাদের কাছে হাঁচি দিতে পেরেছি, আর একটুখানি দিয়ে দিই। ছটা। মাই গড, গড ব্লেস মি। আমার ছেলে জানলে বলো তুমি এইসব করেছো বাড়িতে, আর হবে বলে মনে হয় না। আমার এই মরিচের গন্ধটাতে হয় হয় না, গন্ধটা বেশ চলে গেছে, আর মনে হচ্ছে হবে না। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য করে বলো। আর একদিন তোমরা যদি দেখতে চাও পার্ট 2টা আমাকে অবশ্য করে বলো। আজকে মরিচের গুঁড়ো দিয়ে হয়েছে, আমি এর পরে নেক্সট টাইমে রান্নাঘরে করব। রান্নাঘরে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপরে দেখবে আমার অবস্থাটা কী, আর সেটা দেখে তোমরা ভীষণভাবে মজা পাবে। তো আজকের ভিডিওটা তো আশা করছি বেশ ভালোই মজা পেয়েছো। আমার হাঁচি দেখে বাট আমার চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে গেছে। তো চলো, ঘরে এখনও অনেক কাজকর্ম আছে, সেসব করতে হবে। আর একটা ডেলি ব্লগ আমি শ্যুট করছিলাম, তার মাঝেই আমি এই শ্যুটটা করছি। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানিও। আর পার্ট 2 দেখতে চাইলে, মানে শুকনো লঙ্কার হাঁচিটা দেখতে চাইলে অবশ্য করে সেটাও জানিও। আর যদি ভালো লেগে থাকলে অবশ্য করে একটা লাইক দিয়ে দিও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্য করেই ডেসক্রিপশান বক্সটা একবার চট করে ঘুরে নিও, দারুণ দারুণ ভিডিওসের ওখানে লিঙ্ক আছে। তাহলে চলো, এইবার হাঁচিটা আসছে আরও। তাহলে আজকের মতো টাটা, লাভ ইউ অল। এবার ঘরের কাজকর্মে লেগে পড়ি, কেমন? হাঁচি হলো, কাশি হলো, টাটা।